দুষ্ট বিড়ালটি গিটার বাজিয়ে গান শুনিয়ে এই মুরগিগুলোকে নিয়ে যাচ্ছিল, কারণ তার একটাই টার্গেট ছিল সে তাদেরকে কাবাব করে খাবে। কিন্তু এই বিড়ালটি গান শুনতে শুনতে ভুলে যায় যে তাদেরকে কাবাব করবে। তখনই তার বন্ধু উপর থেকে পানি ঢেলে তাকে মনে করিয়ে দেয়, আর তখন তারা দুজনই খুব দ্রুত একত্রিত হয় এবং মুরগিকে ধরে মেরে ফেলে এবং জবাই করে তাদেরকে কাবাব বানানো শুরু করে। তো বন্ধুরা, তাদের এই পচা কাজটির জন্য তুমি একটা লাইক করতে পারো, আর অবশ্যই একটা কমেন্টসে বলে যেতে পারো তাদেরকে কি শাস্তি দেওয়া যায়।